হবে। এটা হচ্ছে ক্রাশার ব্লেন্ডার। এটা হচ্ছে 3 নম্বরে ওকে। 2 0 পালস, নো কানেকশন, ঠিক আছে, নো পাওয়ার, শুধু অনলি পিন, ঠিক আছে। এটা প্রবলেম, এটা আমরা দেখবো আজকে যে কি সমস্যা হইতে পারে। এই আমাদের মিটার রাখলাম, আমাদের শুধু এই যে এন থেকে ধরলে আমাদের শুধু লাল কানেকশনটা দেখাবে, লাল কানেকশনটা, এই যে লালটা দেখাবে, ঠিক আছে, মিটার লালটা দেখাবে, হলুদ এবং হোয়াইট, ইয়েলো এবং হোয়াইট, নো কানেকশন। দিস প্রবলেম ইজ এই যে বার্নিং কয়েল মিসিং। হ্যাঁ, মানে কয়েলের ভিতরে বার্নিং হয় না, কয়েলের ভিতর থেকে আমরা কানেকশনটা খুলে গেছে, যেটা সুইচ আসছে ওই কানেকশনটা খুলে গেছে, যার কারণে এটা আপনার সুইচে কাজ করতেছে না। অ্যাভেলেবেল প্রবলেম, 3 নম্বরে কাজ করে, বাকিগুলো কাজ করে না। অ্যাভেলেবেল ওই যে কয়েল কানেকশন প্রবলেম। এখন আমরা এটা কিভাবে সলভ করবো এটা দেখাচ্ছি এখন। আমাদের এটা চেক করার পরে এটা ওকে হয়ে গেছে।